ভাই বুঝবেন আপনি কত কবে হ্যাঁ হ্যাঁ খাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে সমস্যা নাই থামছি তোমার পাড়া পাড়া না না কত মাছ পাওয়া যায় না পুকুর মাছ মাছ তো হচ্ছে ফেলছেন না কেন আর জাল নাই দূরে চলে কি বলবো মামা ভুল আমার এখানে চুরি হবে না দেখছিস ডাকাত কত জাল তো ধরে মেলে একবার বাসে যাবো খালি ছাড়িয়ে দিস চলা ফুটে যাবো ওটা খাওয়ার মতন ফুটে রে